তো হেঁচকি, এই হেঁচকি কাদের কাদের হয়েছে, অর্থাৎ এমন কোনো পরিস্থিতি হয়েছে যেখানে জল নেই, অর্থাৎ হেঁচকি হয়েছে কিন্তু হেঁচকি কমাতে হবে। তো আজকের বিষয়ে জল ছাড়া কীভাবে হেঁচকি কমাবেন, চলুন শুরু করা যাক। তাড়াতাড়ি করে খাবার খেতে গিয়ে অথবা মদ্যপান অথবা সোডা জাতীয় কিছু খাবার খেতে গিয়ে হঠাৎ করে হেঁচকি ওঠে। আমরা তখন সব জায়গায় জল খুঁজে বেড়াই, জল খেলে হেঁচকি কমে যায়। কিন্তু জানেন কি, জল ছাড়াও হেঁচকি কমানো সম্ভব। তো কিভাবে, কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে জল ছাড়াও হেঁচকি কমানো যায়, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। তো আপনাদেরও এরকম কোনো সমস্যা থাকলে অবশ্যই এগুলো ফলো করবেন। হেঁচকি হলে কিছুক্ষণ নাক বন্ধ করে ঢোক গিলে দেখুন। কাগজের ঠোঙায় শ্বাস নিতে পারেন, এটা খুব ভালো উপকার হয়। এছাড়াও অকুপাংচার বা হাতের তালু টিপুন, তাহলেও ফল পাবেন। লেবু কিংবা মুখে বরফ নিতে পারেন, সেখান থেকেও হেঁচকি কমানো সম্ভব। 1 চামচ চিনি খেতে পারেন। এছাড়াও হেঁচকি ভুলে থাকতে অন্য বিষয়ে মনোযোগ করুন। তো আজকে জানলেন যে জল ছাড়া কীভাবে আপনারা হেঁচকি কমাতে পারেন। তো এমন কোনো পরিস্থিতি থাকবে যেখানে জল পাচ্ছেন না, অথচ হেঁচকি কমাতে হবে, তাই এই পদ্ধতিগুলো অবশ্যই অবলম্বন করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।